একদম সকাল সকাল ঘুম থেকে উঠে বাবার পইতে নিয়ে টানাটানি করছে। তোমার ঘুনু কমপ্লিট। যতক্ষণ ঘুমাবো সোনুও ততক্ষণ ঘুমাবে। আমি যেই উঠে যাব সঙ্গে সঙ্গে উঠে যাবে ও। ওর আমার মতো অনেক কাজ আছে কিনা এই বাড়িতে করার কি। ওকে বলছে হেই গুড মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু আ নিউ ব্লগ। সকাল সকাল উঠে পড়েছি। উঠে এইসব জানলার পর্দাগুলো প্যাকে সরিয়ে দিচ্ছি, কারণ ঘরে একটু আলো ঢোকা দরকার। বাইরে তো পুরো ক্লাউডি ওয়েদার। থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি আর এদিকে সোনুর খাবারটা বসিয়েছি। এই যে আজকে সোনু খাবে। এখানে ওটস বয়েল হচ্ছে আর এখানে আমি একটু কাজু আর খেজুর ভিজিয়ে রেখেছি, এই দুটোকে একসাথে ব্লেন্ড করে খাওয়াবো। চারিদিকে একদম মেঘলা মেঘলা করে রয়েছে, এক ফসলা বৃষ্টিও হয়ে গেল চারিদিকে। আর এই ব্যালকনিতে জামা কাপড়ের একদম ঢিপ পড়ে রয়েছে, কিছুই শুকোয়নি। বাড়িতে একজন গেস্ট আছে যে কিনা ওই ঘরে ঘুমোচ্ছে। গেস করো কে? আমি বলেই দিই, আমার মা এসছে। অ্যাকচুয়ালি গতকালই এসছিল, কিন্তু আমি ভিডিও শ্যুট করিনি বলে আর বলা হয়নি। এই যে এই ঘরে ঘুমাচ্ছে, পরে উঠলে দেখাচ্ছি। দিদুন উঠে গেছে আর সোনুও কোলে উঠে গেছে। সকাল থেকে যে কতজনের কোলে ওঠা হলো বাচ্চাটার। বাচ্চাটার খালি ঘোড়া নিয়ে মতলব নাকি? তোমার ঘুরু করে ভাল লাগে? আমাদের সকালের টিফিন রেডি হয়ে গেছে। সকালের টিফিনে আছে পাস্তা, আর এদিকে মাসির সমস্ত রান্না হয়ে গেছে। আজকে রান্না হয়েছে কচুর শাক নারকেল দিয়ে, আর এখানে চিংড়ি মাছ আলু দিয়ে। বাকি এখানে আমি করব চিকেন, তার জন্য আলু আর পেঁয়াজ কাটা হয়ে গেছে। এখানে মশলা রেডি। আর এখানে চিকেন একদম ধুয়ে টুয়ে সাফ করা হয়ে গেছে, এবার ম্যারিনেট করে রেখে দেবো এটা। মাংসগুলোকে আমি নুন আর হলুদ দিয়ে এরকম মাখিয়ে তারপরে ফার্স্টে ভেজে নেব, কারণ চিকেনে একটা আষ্টে গন্ধ করে। তো ভেজে নিলে পরে আর আষ্টে গন্ধ করে না। ইনকেস যারা এই গন্ধের জন্য চিকেনটাকে অ্যাভয়েড করো, তাদের জন্য এভাবে রান্না করতে পারলে অনেকটা গন্ধ থেকে রিলিফও পাওয়া যায় আর খেতেও বেশ ভালোই হয়। তুমি কাকে ডাকছো? তুমি বাবাকে কি মিস করো? শোনো, বলো বাবা বাবা, বলো বাবা বাবা, বাবা বাবা, বাবা বাবা। সারা রাতের সোনুর বোতল সমস্ত পুরো জমে গেছে, এগুলো সব ধুতে হবে আমাকে। আর এই যে বিছনা টিছনা সব পরিষ্কার করব। হলো বিছনা টিছনা পরিষ্কার হলো, ফিটফাট করলাম। আর এই ঘরে সোনু আর দিদুন এই ঘরে শুয়ে শুয়ে গল্প করছে। যাই এবার চিকেনটা রান্না করব। আলুটা ভেজে রেখেছিলাম, আর বাকি এখানে আজকে একটু রাতে মা এসছে, তো একটু চিকেন বিরিয়ানি বানানোর ইচ্ছে আছে। তো আগে চিকেনটা আমি দুপুরেই কষা মতো বানিয়ে রাখবো, যেটা কি বিরিয়ানির জন্য হবে। রাতে ওটাই দিয়ে বিরিয়ানি করব, আর একটু বেরেস্তাও রেডি করে রাখবো। বাকি ভাতটা লেয়ারিং সব রাতে করব। আর
দুপুরে রান্না তো এক প্রকার হয়েই গেছে। আর এখানে সোনুর খাবারটাও আমি বয়েল করে দিয়েছি। এই যে এখানে সোনুর খাবারটাও বয়েল হয়ে গেছে। এবার এই তেলের মধ্যেই এই চিকেনগুলোকে ভেজে নেব আমি। এর জন্য এখানে আমি সমস্ত হোল স্পাইসেস নিয়েছি, স্টার অ্যানিস, জায়ফল, জয়িত্রী, এলাচ, দারচিনি, লবঙ্গ, আর এখানে একটু কাঁচা লঙ্কা, তেজপাতাও ফোড়ন দিচ্ছি, আর এখানে অল্প একটু জিরে নিয়েছি। এবার তেলটা অলমোস্ট এখানে গরম হয়ে গেছে, এবার আমি এগুলোকে সব একসাথে দিয়ে দেবো। এখানে আমার আছে পেঁয়াজ আর টমেটো বাটা, বাকি এখানে আদা রসুনের পেস্ট একটু বেশি করেই বেটে নিয়েছি, অন্যান্য দিনগুলোতেও হয়ে যাবে। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ, একটু হলুদ। এবার মশলাগুলোকে ভালো করে আমি কষাবো যতক্ষণ না এগুলো লাল লাল মতো হয়ে যায়। যেহেতু রাতে বিরিয়ানি করব তাই এখানে একটু মশলার পরিমাণটা বেশি নিয়েছি, নাহলে বিরিয়ানিটা একদম ড্রাই ড্রাই হয়ে যাবে। মশলা এখানে আমার মোটামুটি কষে গেছে, বেশ একদম ড্রাই ড্রাই হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে। এবার এই মাংসের আলুগুলোকে আমি এর মধ্যে অ্যাড করব। এখানে মাংস ভাজাও কমপ্লিট আমার। Sorry for being a mess. I gave my best, but was too late. But was too late. And yeah, we talk about this, can't forget. I'm seeing you in everywhere, in everywhere. Every time we have a day, but unrealistic. I know how you like it, baby boy. And I miss that. Can't be like we used to, like we used to. মাম্মা কি কুকিং করছে সোনু দেখতে চলে এসেছে। তুমি চিকেন খাবো? খাবো? তোমার এটা আঙ্গুল চিবাচ্ছো কেন? তুমি চিকেনের লেগ পিস চিবাও কেমন? দেবো নাকি একটা চিকেন লেগ পিস? সময় মা যখন মাটন রান্না করে তখন আমি টেস্ট করি, আজকে আমি চিকেন রান্না করেছি, মাকে টেস্ট করতে দিয়েছি। আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, আর এই যে সোনু, মা সব আমরা এখানে এবার রেস্ট নেব। মা চিকেন কেমন খেলা? আচ্ছা, আর বাকিটা বিরিয়ানিতে জন্য রেখেছি, তো সেটা দিয়ে রাতে হবে ডিনার। তো চলো একটু রেস্ট নেওয়া যাক আগে, একদম শরীর পুরো জ্বালা করছে, এসিটা চালিয়ে এখন একটু রেস্ট নেব। ওরে বাবা, এই যে এখানে দেখো এই ছেলেটা তাণ্ডব চলছে, সোয়ার নামের তাণ্ডব চলছে। দেখো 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 কি যে করবে ভেবে পাচ্ছে না গো বাচ্চাটা। দেখো দেখো সন্ধে হয়ে গেছে, আর এখানে সোনু বই নিয়ে পড়াশোনা করতে শুরু করেছে, শুয়ে শুয়ে পড়াশোনা। কি পড়ছো? বার্ডসদের পড়ছো? বার্ডসদের দেখছো? কোন বার্ডস কিরকম হয়? সোনু আবার পড়তে পড়তে মুখেও আওয়াজও করছে, জোরে জোরে করো, জোরে জোরে পড়ো, জোরে জোরে পড়ো। এখন দিদুনের সাথে একটু খেলু খেলু করছে, সেই ফাঁকে আমি বিরিয়ানির রাইসটা বসিয়ে দিই। আর বিরিয়ানির রাইসের জন্য আমি এই কোহিনুরের এই বাসমতি রাইসের প্যাকেটটা ইউজ করি। এটা খুব ভালো, একদম খুব সুন্দর, যেমন রাইসের কোয়ালিটিও খুব ভালো, আর একদম লং রেঞ্জ, তো খুব ভালো হয় বিরিয়ানি, তোমরাও ট্রাই করতে পারো। চলো তাহলে রাইসটা বসিয়ে দিই, বাকি চা পর্ব সন্ধ্যের হয়ে গেছে। বিরিয়ানির জন্য আমার এভরিথিং এখানে অ্যারেঞ্জ করা হয়ে গেছে, রাইস হয়ে গেছে, আর চিকেন কষা এগুলো তো আগে দুপুরবেলায় বানানো হয়ে গেছিলো, ডিম সেদ্ধ, ঘি, এখানে মিঠা আতর,
সমস্ত গোলাপ জল টল সব রেডি, বাট আজকে পুদিনা পাতাটা পাওয়া যায়নি, তাই পুদিনা পাতাটা ছাড়াই করতে হবে। আর আমি এখানে রাইসটা কিছুটা তুলে রেখেছিলাম, বাকি এখানে ফার্স্ট লেয়ারের রাইসটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে একটু বেরেস্তা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনেপাতা, সামান্য পরিমাণে নুন, অল্প একটু জাফরানও অ্যাড করে দিলাম এর মধ্যে। দিয়ে দিচ্ছি ঘি। বিরিয়ানিতে কিন্তু ঘিটা একটু বেশি পরিমাণেই লাগবে, ঘিয়ের সঙ্গে কিন্তু কম্প্রোমাইজ করলে একদমই চলবে না। একটু মিঠা আতর, এটাও অ্যাড করে দিলাম। এবার অ্যাড করছি এই চিকেন গ্রেভিটাকে। একই রকম ভাবে আমি নেক্সট লেয়ারিংটাও করে নেব। লেয়ারিং এর মধ্যে আমি অ্যাড করছি শানের বিরিয়ানি মশলাটা। এটা কিন্তু খুব ভালো বিরিয়ানি মশলা, এটা আমি অনলাইন থেকে নিয়েছি। তোমরা যারা বিরিয়ানি করবে ভাবছো তারা কিন্তু এই বিরিয়ানি মশলাটা ইউজ করে দেখো, দেখবে দারুণ হয় বিরিয়ানিটা। বিরিয়ানির লেয়ারিং একদম আমার কমপ্লিট। ব্যাস এবার এটাকে দমে দিয়ে দেবো, তাহলেই রেডি ইয়াম্মি চিকেন বিরিয়ানি উইথ এগ। আমি বিরিয়ানিটাকে দমে বসিয়ে দিয়েছি একদম ফয়েল পেপার দিয়ে মুড়ে। আর এদিকে আমি রায়তাটা বানিয়ে নেব। তো এখানে দই নিয়ে নিয়েছি, তার মধ্যে একটু জল অ্যাড করে দিচ্ছি। এবার এতে আমি একটু চিনি অ্যাড করে দিলাম, দিয়ে দিচ্ছি চাট মশলা, দিয়ে দিচ্ছি ব্ল্যাক সল্ট। এবার সব কিছুকে একসাথে হুইস্কারে সাহায্যে দইটাকে ভালো করে ফেটিয়ে নেব। এবার আমি এখানে বুন্দিগুলো অ্যাড করে দিচ্ছি। ব্যাস আমার ইনস্ট্যান্ট রায়তা একদম রেডি। এখানে সোনুকে একদম খাইয়ে দাইয়ে রেডি করে দিয়েছি, জামা টামা চেঞ্জ করে দিয়েছি, চাই বিরিয়ানিটাকে দমে বসিয়ে এসেছি, সেটাকে দেখি কতটা কি হলো। বাকি এবার আমাদের ডিনার করার পালা। তো বিরিয়ানিটা কেমন হলো দেখি একবার। তো রাতও হয়ে গেছে, সবাইকে এবার ডিনার সার্ভ করে দেবো। এখানে আমি ডিনার সার্ভ করে দিয়েছি, একটু পেঁয়াজ, এখানে বুন্দির রায়তা, আর এর মধ্যে রয়েছে ইয়াম্মি চিকেন বিরিয়ানি। আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট। এই যে মা আছে এখানে, মা খেলো চিকেন বিরিয়ানি। মা কেমন লাগলো? ভালো, ভীষণ ভালো। ফার্স্ট টাইম মাকে চিকেন বিরিয়ানি করে খাওয়ালাম। চিকেন কষা খেয়েছে দুপুরবেলায়, আর সেটা দিয়েই তো বিরিয়ানিটা হলো, তো সেটাই খেলো। তো চলো আজকের মতো এখানেই ব্লগটাকে এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর ব্লগে কিছু ভালো লেগে থাকলে প্লিজ ডু লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অ্যান্ড অলসো সাবস্ক্রাইব। তো চলো, টেক কেয়ার, হ্যাভ আ গুড ডে অ্যান্ড বাই। সকলে বলে দাও বাই।